খাগড়াছড়িতে বন্যায় কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন ফসল। সবশেষ পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী প্রদীপ চৌধুরী। খাগড়াছড়িতে অন্যান্য অঞ্চলের মতো টানা ভারী বর্ষণের ফলে নির্মাঞ্চল যেমন প্লাবিত হয়েছিল, তেমনি এখানকার নদী, নালা, খালবিল সবখানে পানিতে থই থই করছিল। গত এক সপ্তাহের বৃষ্টিপাতে এখানকার হাজার খানেক মানুষ যেমন জলাবন্দী ছিলেন, তেমনি অনেকেই ছিলেন পাহাড় ধসের ঝুঁকিতে। সেই ভগ্নদশা, দৈন্যদশা থেকে মানুষ আজকে কিছুটা রেহাই পেয়েছে। আর সকাল থেকে খাগড়াছড়ি জেলায় কোথাও কোনো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করিনি, কিন্তু গত এক সপ্তাহের ভারী বর্ষণের ফলে যেই পানি জমেছিল, যেখানটায় জলাবদ্ধতা হয়েছিল, সেসব পানি আস্তে আস্তে নামতে শুরু করেছে। তবে দিঘিনালার মেরুং এলাকায় মাইনী নদীর পানি এখনও স্বাভাবিকের চেয়ে অনেক বেশি উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটি খাগড়াছড়ি শহরের চেঙ্গি নদীর অববাহিকায় ফর্মপুরিয়া এলাকা। এই আমার পেছনে যে বিলগুলো দেখতে পাচ্ছেন, সেখানে আজকে সকাল পর্যন্ত কোমর পানি ছিল। আমরা এখন দেখতে পাচ্ছি সেখানে পানি অনেকটা সরে গিয়েছে। কৃষকরা অনেক আশায় বুক বেঁধে তাদের চাষবাস শুরু করেছে। প্রদীপ চৌধুরী, দীপ্ত টিভি, খাগড়াছড়ি। খাগড়াছড়িতে বন্যায় কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন ফসল। সবশেষ পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী প্রদীপ চৌধুরী। খাগড়াছড়িতে অন্যান্য অঞ্চলের মতো টানা ভারী বর্ষণের ফলে নির্মাঞ্চল যেমন প্লাবিত হয়েছিল, তেমনি এখানকার নদী, নালা, খালবিল সবখানে পানিতে থই থই করছিল। গত এক সপ্তাহের বৃষ্টিপাতে এখানকার হাজার খানেক মানুষ যেমন জলাবন্দী ছিলেন, তেমনি অনেকেই ছিলেন পাহাড় ধসের ঝুঁকিতে। সেই ভগ্নদশা, দৈন্যদশা থেকে মানুষ আজকে কিছুটা রেহাই পেয়েছে। আর সকাল থেকে খাগড়াছড়ি জেলায় কোথাও কোনো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করিনি, কিন্তু গত এক সপ্তাহের ভারী বর্ষণের ফলে যেই পানি জমেছিল, যেখানটায় জলাবদ্ধতা হয়েছিল, সেসব পানি আস্তে আস্তে নামতে শুরু করেছে। তবে দিঘিনালার মেরুং এলাকায় মাইনী নদীর পানি এখনও স্বাভাবিকের চেয়ে অনেক বেশি উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটি খাগড়াছড়ি শহরের চেঙ্গি নদীর অববাহিকায় ফর্মপুরিয়া এলাকা। এই আমার পেছনে যে বিলগুলো দেখতে পাচ্ছেন, সেখানে আজকে সকাল পর্যন্ত কোমর পানি ছিল। আমরা এখন দেখতে পাচ্ছি সেখানে পানি অনেকটা সরে গিয়েছে। কৃষকরা অনেক আশায় বুক বেঁধে তাদের চাষবাস শুরু করেছে। প্রদীপ চৌধুরী, দীপ্ত টিভি, খাগড়াছড়ি। খাগড়াছড়িতে বন্যায় কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন ফসল। সবশেষ পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী প্রদীপ চৌধুরী। খাগড়াছড়িতে অন্যান্য অঞ্চলের মতো টানা ভারী বর্ষণের ফলে নির্মাঞ্চল যেমন প্লাবিত হয়েছিল, তেমনি এখানকার নদী, নালা, খালবিল সবখানে পানিতে থই থই করছিল। গত এক সপ্তাহের বৃষ্টিপাতে এখানকার হাজার খানেক মানুষ যেমন জলাবন্দী ছিলেন, তেমনি অনেকেই ছিলেন পাহাড় ধসের ঝুঁকিতে। সেই ভগ্নদশা, দৈন্যদশা থেকে মানুষ আজকে কিছুটা রেহাই পেয়েছে। আর সকাল থেকে খাগড়াছড়ি জেলায় কোথাও কোনো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করিনি, কিন্তু গত এক সপ্তাহের ভারী বর্ষণের ফলে যেই পানি জমেছিল, যেখানটায় জলাবদ্ধতা হয়েছিল, সেসব পানি আস্তে আস্তে নামতে শুরু করেছে। তবে দিঘিনালার মেরুং এলাকায় মাইনী নদীর পানি এখনও স্বাভাবিকের চেয়ে অনেক বেশি উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটি খাগড়াছড়ি শহরের চেঙ্গি নদীর অববাহিকায় ফর্মপুরিয়া এলাকা। এই আমার পেছনে যে বিলগুলো দেখতে পাচ্ছেন, সেখানে আজকে সকাল পর্যন্ত কোমর পানি ছিল। আমরা এখন দেখতে পাচ্ছি সেখানে পানি অনেকটা সরে গিয়েছে। কৃষকরা অনেক আশায় বুক বেঁধে তাদের চাষবাস শুরু করেছে। প্রদীপ চৌধুরী, দীপ্ত টিভি, খাগড়াছড়ি।